এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজকে একটা অন্য রকমের একটা রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এলাম ভিডিওটা করতে। তো সেটা হলো ফ্রুট কেকের একটা রেসিপি। তোমাদের আমি বলেও ছিলাম একটা ফ্রুট কেকের রেসিপি আসছে চ্যানেলে। তো সামনেই তো বড়দিন, আর দুদিন পরেই বড়দিন চলে এলো। তো বড়দিন মানেই আমাদের প্রথমেই যেটা মনে হয় সেটা হলো ফ্রুট কেক আর কমলা লেবু। তো এই ফ্রুট কেকটা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুব সহজ পদ্ধতিতে, তাহলে সেটা তো আর মানে কী বলবো, তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো আমরা কিভাবে বাড়িতে ফ্রুট কেকটা বানালাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক করো। তো ফ্রুট কেকটা বানানোর জন্য প্রথমেই আমাদের এখানে লাগছে সাদা তেল আর চিনি। চিনিটা আমরা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তো এরপর এই চিনিটা তেলের মধ্যে দিয়ে ভালো করে মেশাতে হবে। চিনি আর তেলের পরিমাপটা হলো, এখানে 1 কাপ তেলে আমরা 1.5 কাপ মতো চিনির পাউডারটা দিয়েছি। এই কমলা লেবুর খোসাটা একটু গ্রেট করে দিয়ে দেবো, তাতে ভালো স্মেলটা আসবে। লেবুটা আমি টিপে রসটা সবটা দিয়ে দেবো, তাতে ভালো অরেঞ্জি ফ্লেভার আসবে। ডিম দেব না, তাই এতে আমি একটু দুধের সাথে অল্প ভিনিগার অ্যাড করে দিলাম। এটা আমি খুব ভালো করে ফেটাবো। 2 কাপ ময়দা এটার মধ্যে অ্যাড করা হবে। এবার একটু চেলে নিতে হবে চালুনি দিয়ে। টেস্ট ভালো আসার সাথে তার সাথে একটু আমুল দুধ দিয়ে দিলাম। তো এরপর এটার মধ্যে একসাথেই একটু করে বেকিং সোডা আর বেকিং পাউডার অ্যাড করে দিতে হবে, দিয়ে একবারে এটাকে চেলে নিতে হবে ভালো করে। বেকিং সোডা আর বেকিং পাউডার 1 চিমটি করে অ্যাড করে দিলাম। শুকনো উপকরণগুলো আমি একটু চেলে নেব। দিলে কেকটা ফুলবে না, তাই জন্য এইগুলো আমি ফেলে দেবো। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এতে। তো ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পর আমরা এতে এক এক করে অ্যাড করেছিলাম টুটি ফ্রুটি, আর হলো মোরব্বা, আর হলো চেরি। একটু কিশমিশ দিয়ে দিলাম, কটা আমন্ড দিয়ে দিলাম। সাদা তেল অল্প করে নিয়ে নিলাম, বাটিটার চারপাশে লাগিয়ে দেবো। একটা কাগজ দিয়ে দিলাম, যে কোনো কাগজ নিলেই হবে। আমি খবরের কাগজটা নিলাম, আমার বাটার পেপার শেষ হয়ে গেছে। তোমাদের কাছে থাকলে তোমরা বাটার পেপারই ইউজ করবে। অল্প অল্প ঢেলে দেবো।
আমি অর্ধেকটা নিলাম, কারণ কেকটা দেবার পরে এটা ফুলবে। ভালো করে এরকম ট্যাপ করে নিতে হবে। আমি এটা যেহেতু আজ প্রেসার কুকারে করবো, প্রেসার কুকারটা আমি একটু হিট করে নিয়েছি। এবার বাটিটা আমি দিয়ে দেব। হাঁড়াশি করে আমি এটা বসিয়ে দিলাম। 30 মিনিট মতো হলেই কেকটা বেক হয়ে যাবে। 30 মিনিট পর আবার আমরা ফিরে আসবো। আর কেকটা তোমরা অবশ্যই লো ফ্লেমে রেখে বেক করো, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কেকটা অনেকটা বেক হয়ে যাওয়ার পর আমরা এরমভাবে সাজিয়ে নিয়েছিলাম। তোমরা নিজের মনের মতো করে সাজিয়ে নিতে পারো। সাজিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ পরে কেকটা আমাদের বেক হয়ে গিয়েছিল পুরোপুরি। আমাদের ফুলকো ফুলকো কেক। দেখো ফ্রেন্ডস, কেকটা কত ফুলেছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো নেক্সট আর একটা কেক বানানোর জন্য আমরা প্রথমে এটাকে অয়েল পেপারে পেপারটাতে অয়েল মাখিয়ে নিচ্ছি। দেন আমরা এটাই ব্যাটারটা ঢালবো। কেকটা তোমরা সঙ্গে সঙ্গেই বের করতে যেও না, নাহলে ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমরা ওটাকে আনবোল করো। আর যদি তোমাদের কাছে এরম কেকের বোল না থাকে, তাহলে তোমরা ওই যে সিলভারের যে বাটিগুলো হয় সেগুলো দিয়েও করতে পারো কেক, এরমভাবে সেম পদ্ধতিতে। ব্যাটারটা ঠিক হয়ে গেছে, রেখে দিয়েছিলাম বলে। তো এই হলো আমাদের সেকেন্ড কেকটা আমরা এইভাবে সাজিয়েছি। কেকগুলো খুব নরম তুলতুলে হয়েছিল, পুরো একদম দোকানের মতো, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে অন্য কেকটাও হয়ে গেছে বেক করা, এখন গরম আছে। ঠান্ডা হয়ে গেলে এটা তারপরে খুলে নেওয়া হবে বাটি থেকে। কতটা স্পঞ্জি হয়েছে দেখো কেকটা খালি।